হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন, খুশি কোথায় যাচ্ছ? আমার অ্যাকচুয়ালি ভালো লাগছে না, কিছুই মনটা ভালো না। হাজবেন্ড জানা গেল একটু আগে, সবাই দোয়া করবেন ওর জন্য। তাই বিড়ালগুলোকে নিয়ে একটু টাইম পাস করার চেষ্টা করছি। ব্রাউনি দেখুন, ও হচ্ছে, ওর নাম ডোরা। ডোরা কিন্তু, আর ওর নাম ব্রাউনি। ও কিন্তু অ্যাকচুয়ালি ওর বাচ্চা না, ওর বেবি না। এই যে ওরা দুই বোন, ওদের মা বারান্দায় ঘুমাচ্ছে। আর ও হচ্ছে ব্রাউনি, ও ব্রেস্ট ফিড করায় ওদের। ওর বেবি হয়ে 1 মাস আগে সাডেন মারা গেল। এখন ওরা ওরা ব্রেস্ট ফিড করে, খুব আদর করে, খুব আদর করে। ব্রাউনি খুব ভালো মেয়ে। ওদের মা বারান্দায় আরামে ঘুম দিচ্ছে, আর ওরা দুধ খাচ্ছে। দেখুন, আদর করে, আদর করে কেমন করে। আমার অনেকগুলো বিড়ালি ছিল, সেল করে দিয়েছি আর মারাও গিয়েছি কয়েকটা। ওদের অ্যাকচুয়ালি টাইম দিতে পারি না, তো মেয়েকে নিয়ে স্কুলে যাই, সে অনেক দূরে ক্যান্টনমেন্টে। খুশি, কি হয়েছে তোমার? মনটা ভালো না? হ্যাঁ, ওর নাম খুশি, ও সেমি অ্যাডাল্ট হয়ে গিয়েছে। আর ও ডোরা, ও ডোডো। ওরা দু বোন। ওদের হলো 4 মান্থ রানিং। আর ও হচ্ছে ব্রাউনি। ব্রাউনি, ব্রাউনি কাজুলি বারান্দা ঘুমাচ্ছে। আমার এখন এই কয়েকটা বিড়ালি আছে। হ্যালো ব্রাউনি, তুমি ওদের আদর করো আর তুমি আমার আদর খাবা না? আমার আদর খাবা। ও লেলে, দাঁত ব্রাশ করতে হবে। আসলে আমি ব্লগে ঠিক মতো আসি না, আমি ব্লগ করি না ঠিক মতো। বিড়াল কখন কি করে, অনেক খেলাধুলো করে, ওদের নিয়ে অনেকে। যেমন যে একটু আগে খুশি, যে খুঁজে পায় না, খুঁজে পায় না, দেখি ডাইনিং টেবিলের কভারের নিচে। ফুলা কেন গিয়ে দেখি যে ও লুকে আছে। ওই খুশি, খুশি, ডোডো, ডোডো, ডোরা, তুমি দুধ খাচ্ছ? হ্যাঁ, ও ডোরা। আপনারা যদি চান আমি রেগুলার আসবো ব্লগে, বিড়াল কি করে, আমরা কি করি, ওরা কি দুষ্টামি করে, কখন ঘুমায়, কি খাওয়ায়, আমি সবে আপনাদের দেখাবো যদি আপনারা চান। আর যদি চান তাহলে অবশ্যই আমাকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাই আমি রেগুলার আপনাদের সাথে ওদের নিয়ে হাজির হব। আজকের মতো আল্লাহ হাফেজ।